তাহলে বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো ভালো থাকার চেষ্টা করো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো কি ব্লগটা বটে। তো আজকে ডিজে আছে, সাউন্ড চেক হবে। 1.5 স্পিকার দুটো আছে আর টুইটার আছে। তো চলো তোমাদেরকে একটু দেখান দিই জুড়া জুড়িলা আর সাউন্ড চেকটা তোমাদেরকে দেখান দিব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো। তো বন্ধুরা এখানে তার ফিটিং এবার হবে। তার নিয়ে গেছে সঞ্জয় দা, সঞ্জয় খুঁড়া হবে। আর দেখো এখানে সেটআপ রেডি আছে, দেখো। তো বন্ধু দেখো আমাদের এখানে সেটআপ রেডি হয়ে গেছে পুরো। আর এবারে সঞ্জয় খুঁড়া আমাদের জুড়াজুড়ি করছে, দেখো। আর এখানে আমাদের একটা লাতি আছে। হ্যালো করে দে রে। হ্যালো। আর এখানে ঘরে লাইন বাজাবো, মানে বক্সটা বাজাবো। আমাদের সঞ্জয় দা একটু খুঁড়া খুঁড়া, সঞ্জয় খুঁড়া। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো মেশিন আছে, সব মেশিন টেশিন রাখা আছে। এখানে স্টেবিলাইজার, এখানে একটা ফ্যান। হ্যাঁ দেখো সঞ্জয় খুঁড়া আমাদের বোর্ড নিয়ে এসে দেখো চুঙ্গা। হ্যাঁ দেখো ইয়ার নাম বটা পকড়ি। সবাই ইয়ার নাম দিয়ে দেবে হ্যাশট্যাগ পকড়ি, বুঝলি? চেহারাটা দেখো, চেহারাটা দেখো, দেখছো না? সেই লেভেলের চেহারা বটে, মুখটা দেখা আছে না। না ছিলা খারাপ কিন্তু মন ভালো বটে। এখানে সেটআপ রেডি আছে। এদিকে আমাদের কুলিটা বটে, এটা পুরোটা এখন ফাঁকা আছে। এখানে দর্শক আছে গুচ্চাক শুনবার জন্য, সাউন্ড চেক দেখতে আসে যেটুকু ধরে। দেখা সঞ্জয় দা জোড়াজুড়ি করছে। বাস এবারে একেবারে হাই ভোল্টেজ আছে যাবে একেবারে। আচ্ছা हमको सिखा रिया है। ये देखो কারেন্ট দিছে এবারে। বিয়ার গায়ে ঠান্ডা লাগি গেছে রে। বাস দেখিয়ে গেছে লাইন এবারে দেয়া হবে। বোর্ড কত দূর দূর कुछ बड़े। अब मशीन का लाइन किधर है? अब मशीन में लाइन देगा संजय खुड़ा। दड़ा मशीन ताराई खुदा पास ने तो लाइन देगा। এখন ব্লগ বন্ধ কর। তো বন্ধুরা দেখো আমাদের বাজতে শুরু হয়ে গেছে। এখন গরু তরু পাইরে আছে, ওই জন্য এখন রাগে বাজাছি নাই। নেড়া দেখছি না, গরু তরু পাইরে আছে, ওই জন্য বারণ করছে। এখন বুঝে রাগে বাজাইছি না। দেখো আমাদের সঞ্জয় খুঁড়া এবারে সাউন্ড চেক একটা লাগাবে। তোমরা ধৈর্য সহকারে বসে পড়ুন। সর আগে टुकड़े टुकड़े कर देंगे तेरे। बहुत बड़ी गलती की है तूने यहाँ अकेले आकर। मुन्ना झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है। From PGX Ghana